আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল কিউটাস বার্ডে। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওইটা হলো গিয়ে আপনার যে আছে আপনার ভুট্টা, এই ভুট্টাটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সো এই শীতের মধ্যে ভুট্টাটা পাখির জন্য খুবই খুবই উপকারী। আমি খুবই দুইবার বললাম কারণ এটা মানে অনেকটা উপকারী পাখির জন্য, তার জন্য আমি খুবই খুবই দুইবার বলে দিলাম। সো এই ভুট্টাটা প্রথম কাজ হলো গিয়ে আপনার যে পাখির যে আছে শরীরটা, শীতের মধ্যে পাখির শরীরটা খুবই গরম রাখে। আর দ্বিতীয়টি হলো গিয়ে আপনার যে ব্রিডিং আছে, ব্রিডিংয়ে অনেকটাই সাহায্য করে। সো নর্মালি পাখির শরীর গরম থাকলে পাখি ব্রিডিং করতেই চাবে এবং ব্রিডিং ভালোই করবে। সো এই ভুট্টার মধ্যে আরও আপনার যে আছে হলো গিয়ে আপনার এনার্জি, তারপর হলো গিয়ে আপনার প্রোটিন, তারপর ফ্যাট, ভিটামিন এ, ভিটামিন সি এবং ক্যালসিয়াম। সো এই কটা উপাদান আপনার এই ভুট্টা থেকে সহজেই পেয়ে যাবেন পাখির জন্য। সো আমি একটা একটা করে ডিটেলসে বলতেছি আপনার এইগুলো পাখির কী কাজে লাগে। সো প্রথমে আমি যেটা বললাম হলে পাখির যে আপনার ভুট্টার মধ্যে থাকে আপনার এনার্জি। সো এনার্জিটা পাখিকে খুবই অ্যাক্টিভ রাখে, যেমন মানে উড়াউড়ি করতে বা মানে বুঝতে পারতেছেন তো, অ্যাক্টিভ পাখিটাকে খুবই অ্যাক্টিভ রাখার জন্য এনার্জিটা খুবই প্রয়োজন। সো এটা আপনারা ভুট্টা থেকে সহজেই পেয়ে যাবেন। তারপর বলছি আপনার হলে গিয়ে প্রোটিন। সো প্রোটিনটা আপনার নর্মালি বাচ্চার যে সাইজ আছে সাইজটাকে বড় করে দেয়, বা পাখির যে সাইজ আছে সাইজটাকে খুবই বড় এবং আকর্ষণীয় বা সুন্দর করে তোলে। সো এখানে আপনারা যখন পাখি ব্রিডিং করে, ব্রিডিং করার পর যে ডিম থেকে যে বাচ্চাগুলো বের হয়, যখন বাচ্চা বের হয় তখন যদি আপনার এরকম যে ভুট্টা আছে ভুট্টা আপনারা প্রোভাইড করতে পারেন, দেখবেন যে আপনার যে নতুন বাচ্চাগুলো আসছে ওই বাচ্চাগুলোর সাইজটা অনেকটাই বড় হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে। সাইজগুলো পারফেক্ট, যে আমরা বলি পারফেক্ট একটা সাইজ পেয়ে যাবেন আপনারা যদি এই ভুট্টা প্রোভাইড করেন। তারপর বলছি আপনার যে ফ্যাটটাও লেগে আপনার পাখির যে ওজনটা আছে ওজনটা ঠিক রাখে। আপনার যে নর্মালি ব্রিডিং করার পর কয়েকবার ব্রিডিং করার পর যে পাখির যে ওজনটা কমে যায় বা পাখি হালকা হয়ে যায়, সো ওইটা প্রতিরোধ করার জন্য আপনারা নর্মালি রেগুলার বলবো না, মানে রেগুলার না, সপ্তাহে যদি আপনারা 2 থেকে 3 দিন ভুট্টাটা প্রোভাইড করেন দেখবেন পাখিটার স্বাস্থ্য খুবই ভালো থাকবে এবং ওজনটা ঠিক থাকবে পাখির। আর পাখির মেনলি স্বাস্থ্য যতটা ভালো থাকবে, ওজনটা ঠিক থাকলে পাখি আপনার ভালো মতো ব্রিড করতে পারবে, মানে ভালো মতো ব্রিডিং করতে পারবে, বাচ্চাগুলোকে ভালো মতো পালতে পারবে, বেশি বেশি বাচ্চা পালতে পারবে। সো এটা হলো আপনার ফ্যাটের কাজ। সো আরেকটা যেটা বললাম আপনার ভিটামিন এ। ভিটামিন এ নর্মালি যে আপনার আছে চোখ ভালো রাখে, পাখির যে চোখ ভালো রাখে, এবং পাখির তো মেনলি যে চোখের চারপাশটা আছে ওটাতেই বেশি সমস্যা হয় পাখির। সো আপনার যে ভিটামিন এটা আছে পাখির যে চোখটা আছে চোখটাকে সবসময় ভালো রাখে। এবং মেন যে আরেকটা কারণ আছে ওইটা হলো গিয়ে আপনার যে পাখির যে পালকটা আছে, পালকের গ্লেসিং বলি যেটা, আপনাকে যে পাখির গায়ে একটা চমক থাকে যে গ্লেসিং করে, ওই গ্লেসিংটা সবসময় বজায় রাখে। সো ভিটামিন এটা হলো গিয়ে আপনার পাখির পালকটা গ্লেসিংটা বজায় রাখে। আর হলো গিয়ে যে আপনার সবচেয়েতে যেটা মেন কাজ করে ভিটামিন এ, ওইটা হলো গিয়ে আপনার যে পাখির যে মল্টিং হয়, মল্টিং একটা সমস্যা পাখির। মল্টিং বলতে আপনার যে পাখির পাকগুলো আছে আস্তে আস্তে ঝরে যায়, এটাকে আমরা মল্টিং বলি। সো ভিটামিন এ মল্টিং প্রতিরোধেও অনেকটা ভালো কাজ করে, অনেকটা বলবো না, ভালোই কাজ করে ভিটামিন এ। সো মল্টিংটা যখন আপনার পাখির, মল্টিং বলতে পাখির পা মানে পশমগুলো বা পালকগুলো যখন ঝরতে থাকে, তখন যদি আপনারা এরকম সপ্তাহে 2 থেকে 3 বার রেগুলারলি এরকম ভুট্টা প্রোভাইড করেন, তো পাখির যে মল্টিংটা আছে ওটা স্টপ হয়ে যাবে। এবং যেই মল্টিংয়ের কারণে যে পাখাগুলো ঝরে গেছে ওইখানে নতুন পাখা গজাবে। সো এটা হলো আপনার ভিটামিন এর কাজ। আর ভিটামিন সি যেটা আছে ওইটা হলে গিয়ে আপনার যে পাখির যে ইনফেকশন আছে, নানা রকমের ইনফেকশন থেকে পাখিকে প্রতিরোধ, মানে পাখিকে সুরক্ষিত রাখে এই আপনি ভিটামিন সি। আর ভিটামিন সি আরেকটা মেন কাজ হলো গিয়ে শীতের মধ্যে পাখিকে ঠান্ডা থেকে দূরে রাখে বা ঠান্ডা থেকে বাঁচায় রাখে ভিটামিন সিটা। সো এইগুলো হলে কি আপনার এই ভিটামিন বা এনার্জি, প্রোটিন, ফ্যাট, ভিটামিন এ এবং ভিটামিন সি এর কাজ। সো এটার মধ্যে আরেকটা জিনিস আছে এই ভুট্টার মধ্যে, সেটা হলো আপনার ক্যালসিয়াম। সো আমরা যারা পাখি পালি তারা তো নর্মালি জানি ক্যালসিয়ামের যে মেন কাজটা বা পাখির জন্য কতটা জরুরি ক্যালসিয়াম, ওটা আমরা সবাই ভালোই জানি। সো ক্যালসিয়ামটা মেন কাজ হলে গিয়ে আপনি যে পাখি জন্মানোর পর যে হাঁড়িতে থাকলে বা যে কোনো জায়গায় থাকলে পাখির যে পা বাঁকা হয়ে যায়, এই বাঁকা হওয়া থেকে প্রতিরোধ করে পাখি। মানে মানে ভুট্টাটা যদি আপনার রেগুলার যে সপ্তাহে 2 থেকে 3 দিন প্রোভাইড করেন, পাখির যে হাত পা কখনো বাঁকাবে না বা মোচড়াবে না। আর একটা হলে গিয়ে আপনার যে ব্রিডিং এর সময় প্রোভাইড করার কারণে পাখির যে ডিমগুলো আছে ওই ডিমের যে খোসাটা আছে খোসাটা আপনার শক্ত হয়ে যায়, এতে ডিম সহজে আপনার ভেঙে যায় না। বা পাখি যখন মনে করেন লড়াচড়া করে অনেক সময় ডিমগুলো দেখা যেতেছে সাইডগুলো ভেঙে যায়, এতে মানে ডিমগুলো নষ্ট হয়ে যায় বা আনফার্টিলাইজড হয়ে যায়। সো
সো এই ভুট্টা রেগুলারলি প্রোভাইড করার কারণে আপনার যে ডিমের যে আনফার্টাইল যে ইয়াটা আছে ওটা আপনার বন্ধ হয়ে যায় এবং পাখির ডিমের খোসাটা শক্ত হয়ে যায়। সো এইগুলো হলে গিয়ে আপনার পাখির জন্য যে উপকারী বিষয়গুলো ভুট্টা প্রোভাইড করার মাধ্যমে ওইগুলো আমি বললাম। এখন আমরা আসি যে কোন ধরনের ভুট্টা আমরা পাখির জন্য প্রোভাইড করবো বা পাখিকে দিব। সো আমরা অনেকে কি করি দোকানে যে আপনার মানে ছড়ানো বলি আমরা যে আলাদা, এইগুলো তো আপনার একসাথে অনেকগুলো থাকে, এরকম আলাদা আলাদা দোকানে কিনতে পাওয়া যায়। ওই ভুট্টাটা আপনারা কখনোই পাখিকে প্রোভাইড করবেন না, কারণ ওটা হলে পাখি নর্মালি খাইতেও পারে না, ওটা পাখির তেমন একটা কাজে আসে না। সো আপনারা শীতের শুরুতে দেখবেন যে এরকম ভুট্টা বাজারে কিনতে পাওয়া যেতেছে। আপনাদেরকে যদি একটা দেখাই একটা জিনিস, যে ভুট্টাটা আছে এগুলোতে যদি আমি এভাবে নখ মানে আপনার নখ দিয়ে চাপ দিই, দেখবেন ভুট্টার মধ্যে আমার নখটা ঢুকে যাইতেছে। দেখছেন ভুট্টাটা লেগে মানে বাঁকা হয়ে যেতেছে বা আমার নখ ঢুকে যেতেছে ভুট্টাটার মধ্যে। তার মানে কি ভুট্টাটা খুবই নরম। এটার মধ্যে দেখতেছেন আপনারা, এটার মধ্যে পানি মানে কি বলবো, এটা খুবই নরম একটা ভুট্টা যে পাখি সহজে কামড়া এটা খেতে পারবে। এবং এটার মধ্যে যে এইগুলো গুণগুলো বললাম এগুলো তো আছেই। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম ভুট্টা প্রোভাইড করার জন্য। এই যে এটা আমি আপনাদের সামনে এখন এটা খুলে দেখাইতেছি, এটা হলো কি আপনি একদম নতুন, এখন খুলে নেই, এটা আমি খুলে রাখছি। সো এটা আপনাদেরকে আমি খুলে দেখাই। তো আপনারা দেখতেছেন ভুট্টাটা খুললে অনেকটা এরকম হয়ে যায়। এগুলো কিছু না, এগুলো আপনারা সরাই নেবেন। এগুলো সরাই নিলে দেখতেছেন আপনার যে ভুট্টাটা আছে ভুট্টাটা এরকম হয়ে যাবে। সে দেখতেছেন এটা এরকম। সো এগুলো কোনো ব্যাপার না। সো এখানে দেখতেছেন ভুট্টাটা খোলার পর ভুট্টাটা এরকম হয়ে যায়। সেই ভুট্টাটাও দেখতেছেন আর এই ভুট্টাটাও দেখতেছেন। আপনারা সবসময় এরকম যে আমরা যেটা বলি যে কাঁচা টাইপের যে কাঁচা যে ভুট্টাটা আছে ওই ভুট্টাটা সবসময় প্রোভাইড করার চেষ্টা করেন পাখির জন্য। কাঁচা ভুট্টাটা পাখির জন্য প্রোভাইড করার চেষ্টা করবেন, কারণ কাঁচা ভুট্টাটার মধ্যে অনেকটা পরিমাণে আপনার যে এনার্জি, প্রোটিন, ফ্যাট, ভিটামিন এ, ভিটামিন সি এবং ক্যালসিয়াম থাকে। শুকনো ভুট্টাটাই কি এই জিনিসটা খুবই মানে আস্তে আস্তে কমে যায় এবং পাখি ওটা খেতেও পারে না বেশি পরিমাণে, আর ওরকম একটা মানে ফায়দা পাওয়া যায় না ওই শুকনো ভুট্টাগুলো থেকে। সো আপনারা এই শীতের শুরুতে এগুলো সহজে বাজার থেকে কিনতে পাবেন। এই ভুট্টাগুলো আপনার পাখির জন্য পাখিকে দেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় এরকম সাদা ভুট্টাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওই বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় মানে ছড়ানো যেগুলো থাকে ওইগুলো আপনার ওরকম লালচা বা বেশি হলুদ হয়ে যায়। সো এই ছিল মানে যে ভুট্টা আছে ভুট্টা প্রোভাইড করার মাধ্যমে যে পাখির যে উপকার বা লাভ, এগুলো আমি এখন বললাম। কিন্তু সব জিনিসে আপনারা জানেন সব জিনিসেরই একটা ভালো দিক এবং একটা খারাপ দিক আছে। সো এটা যে আমি এখন এটার ভালো সম্বন্ধে কথাগুলো বললাম, সো এটারও কিছুটা খারাপ দিক আছে। ওইগুলো হলো গিয়ে আপনার যদি আপনারা বেশি পরিমাণে ভুট্টাটা প্রোভাইড করেন, এটা যেহেতু পাখির শরীরটা গরম রাখে, সো বেশি পরিমাণে যদি আপনারা রেগুলার বা মাসে দেখা যেতে সপ্তাহে প্রতিদিনই দিতেছেন, এতে পাখির একটু সমস্যা হতে পারে। এতে আপনার পাখির যে আপনার যে ডায়রিয়া আছে ওই ডায়রিয়া হতে পারে রেগুলার দিলে। সো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই ভুট্টাটা কখনো রেগুলারলি একবারে দেওয়ার চেষ্টা করবেন না। সপ্তাহে আমি বলছি 2 থেকে 3 দিন দিবেন। সো ওটা আপনি গ্যাপ গ্যাপ করে দিবেন, একসাথে দিবেন না, টানা দিবেন না। ওটা আপনি গ্যাপ গ্যাপ করে সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন। এতে আপনার পাখির ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না যদি আপনার এরকম নিয়ম মেনে পাখিকে দেন। আর যদি এমনি রেগুলারে দিতে থাকেন তাহলে পাখির অনেকটা সমস্যা হতে পারে, ওটা তো আপনারা বুঝতে পারতেছেন। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন, রেগুলার কখনোই দিবেন না ভুট্টা। সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন, কিন্তু মাঝখানে গ্যাপ দিয়ে নেবেন। সপ্তাহে 2 থেকে 2বার দিলে বেটার হয়। 3বার যদি আপনারা চান দিতে পারেন সমস্যা নেই, বাট 2বার দিলে বেটার। আপনারা সবসময় 2বার দেওয়ার চেষ্টা করবেন, সপ্তাহে একটু গ্যাপ গ্যাপ। এই ছিল আজকের ভিডিও। আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং আপনাদের উপকারে আসবে। সো যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ভিডিওগুলো আছে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আর আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আপনাদের যদি আরো কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার যে ভিডিও নিচে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আরো নিয়মিত আপনাদের যে কমেন্ট আছে কমেন্টগুলো পড়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।